আমরা আজকে চলে এসেছি মাছের কচুরি ট্রাই করতে। একটা ধর না কি ভার এমন একটা ঝাঁজ আমি তো মাথায় দিলাম, মাথায় আবার কাসুন্দি লাগে, মানে প্রচন্ড ঝাঁজ, সত্যি আমার চোখটা ফলসা করে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি এই শীতের সন্ধ্যেতে মাছের কচুরি খেতে, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। তুই কি খেয়েছিস সেটা? আমি খেয়েছি, সবই খেয়েছি, কোনো একটা বলা হয়েছে না আমি খাইনি। তো আমরা আজকে চলে এসেছি মাছের কচুরি ট্রাই করি। যে কোথায় মাছের কচুরি খেতে এসেছি সেটা তো তোমরা থাম্বনেইল থেকে বুঝেই গেছো। তো আমি অ্যান্ড এখানকার মাছের কচুরি তো খুবই ফেমাস, তো আমি ট্রাই করবো আজকে, তো দেখি কেমন লাগে। তো তার আগে ওয়েলকামটা করে নিই। ওয়েলকাম অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার চ্যানেল লাইভস আনকাট মোমেন্টস। আমি হলাম সমাঞ্জলি আর আমি হলাম অভিক। তো চলো যাই মাছের কচুরি টেস্ট করি। অ্যান্ড আমি বেশ এক্সাইটেড, অ্যান্ড যা ঠান্ডা পড়েছে জাস্ট মানে বলা যাচ্ছে না, মানে এতদিন বাদে যে কলকাতায় এত ভালো ঠান্ডা পড়েছে সেটা ভাবাই যাচ্ছে না। তো চলো যাই। কচুরির সাথে সাথে আরও অনেক কিছু এখানে আইটেম রয়েছে যেগুলোকে একটু একটু দেখা যাচ্ছে। সেটা হলো প্রন কাটলেট, মাটন কাটলেট, ফিশ ফ্রাই, চিকেন কাটলেট, চিকেন কাঠি, অনেক কিছু। তার মধ্যে আমরা আরও দুখানা জিনিস অর্ডার করেছি। তো এই যে কচুরি ছাড়াও যেগুলো এখানে পাওয়া যায় সেগুলো এখানে লিস্ট দেওয়াই। আমাদের এসে গেছে হলো মাছের কচুরি 1 প্লেট অ্যান্ড একটা হলো কাঠি চিকেন। তো কোনটা টেস্ট করবি তুই আগে? কাঠি চিকেন। তো আমি মাছের কচুরিটা তাহলে খাই। তো এই এসে গেছে আমাদের মাছের কচুরি, যেটার জন্য আর কি এসেছি। অ্যান্ড এখানে যা যা দিয়েছে, 2 পিস কচুরি, প্রাইস দেখিয়ে দিয়েছে আমি 40 রুপিস। স্যালাড দিয়েছে অ্যান্ড আলুর তরকারি দিয়েছে, যেটা বুঝতে পারছি। তো চলো তাড়াতাড়ি খাই, নাহলে যা ঠান্ডা পড়েছে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ফার্স্ট আমি আগে শুধু কচুরিটা টেস্ট করে দিই। ফুড তো বেশ ভালোই আছে দেখে মনে হচ্ছে। ভালো লাগছে, টেস্টটা বোঝা যাচ্ছে। সেটা মিষ্টি মিষ্টি একটা টেস্ট রয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। আমার খারাপ লাগে, আমার তো বেশ ভালো লেগেছে মনে হচ্ছে। আর এই প্লেটটা আমি খেয়ে নেবো, আর এক প্লেটও মনে হচ্ছে অর্ডার করবে, যেটা যে ক্যামেরা ধরে আছে সেটা। আমি নেক্সট অর্ডার করছি, যেটা আমার ভীষণ ফেভারিট, জানি না কেমন খেতে হবে। এটা হচ্ছে কাঠি চিকেন। এটা প্রাইস তো দেখে তো বেশ ক্রিস্পি মনে হচ্ছে, কাসুন্দি দিয়েছে, স্যালাডও দিয়েছে, আর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ, বড় সাইজ। এটা প্রাইস হচ্ছে 60। তো আমি এটা একটু টেস্ট করি, জাস্ট একটু কাসুন্দি লাগবে। দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে। চিকেনের একটা বাইট দেখা যাচ্ছে অনেক, আর খেতেও বেশ ক্রিস্পি। আমার তো দারুণ লেগেছে। ক্যাপসিকামও আছে, দারুণ লেগেছে, বেশ ক্রিস্পি। এসে গেছে হলো আমাদের নেক্সট আইটেম, যেটা হলো ফিশ ফ্রাই, যেটা আমার অলওয়েজ ফেভারিট। অ্যান্ড এটা তো যথারীতি কাসুন্দি রয়েছে অ্যান্ড স্যালাড রয়েছে। অ্যান্ড ফিশ ফ্রাইটার সাইজ এরকম। এটার প্রাইস হলো 90 রুপিস। তো কাসুন্দি অলরেডি লেগেই আছে, তো একটা কামড় বসিয়ে দিই। মাছটা কিন্তু বেশ ভরপুর রয়েছে, মানে দেখতেই পাচ্ছ এখানে দেখা যাচ্ছে। অ্যান্ড
অবভিয়াসলি খুব ফ্রেশ অ্যান্ড একটু সাইজটা একটু ছোটো লাগছে, আর একটু বেশ বড়ো হলে একটু ভালো হতো আর কি। মানে ফিশ ফ্রাই খেতে আমি এতটাই ভালোবাসি, তো যথারী আমার ভালো লেগে। ভিডিও হচ্ছিস? হ্যাঁ ভিডিও করছিস? এমন একটা ঝাঁজ আমি মাথায় দিলাম, মাথায় আমার কাসুন্দি লাগে, মানে প্রচন্ড ঝাঁজ, আমার খুব ভালো লাগে। তো এই এসেছে আমাদের লাস্ট আইটেম, যেটা হলো চিকেন কাটলেট। প্রাইস 60 রুপিস। তো এটা সেম কাসুন্দি রয়েছে অ্যান্ড স্যালাড দেওয়া রয়েছে। খাবে এটা একটু ট্রাই করি। আর একটা গরম গরম চিকেন কাটলেট দেখি। একটা ফিশ ফ্রাই পার্সেল আছে আর ভালোই দেওয়া রয়েছে। চিকেন এই যে ছোটো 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 এইগুলোই রয়েছে, মাখা রয়েছে না, এই যে বেশ গরম গরম আর মুচমুচে দেখেই বোঝা যাচ্ছে। আমাদের কাশ্মীরি খেতেও ভয় পাচ্ছি, আবার সেই ঝাঁসটা লাগে। বেশি মানে আমি ফিশ ফ্রাইতে যে ক্রিসপিনেসটা খুঁজছিলাম ওটা অতটা ক্রিসপি ছিল না, কিন্তু এটা বেশ ক্রিসপি হয়েছে। আমার ক্রিসপি খেতেই বেশি ভালো লাগে। তো এটা আমার ফিশ ফ্রাইতে এটা আমার বেশি ভালো লাগে বিকজ অফ ক্রিসপিনেসটা। আমাদের খাওয়া হয়ে গেছে অ্যান্ড সবকটা খাবারের টেস্টই খুব ভালো ছিল। তো কোনটা সব থেকে ভালো লাগে? চিকেন কাটলেট। ফিশ ফ্রাইটাও ভালো ছিল, ফিশ ফ্রাইটাও ভালো ছিল, কাঠিটাও ভালো ছিল। আর কচুরিটা আমি খাইনি, কারণ আমি আগে খেয়েছি কচুরি অনেকবার, তো আমার কচুরিটা বেশ ভালোই ছিল, কিন্তু শুধু ব্যাপারটা হলো প্রাইসটা আরেকটু কম হলে কচুরি হলে ভালো হতো, কারণ দুটো কচুরি 40 টাকা একটু বেশি, ওটা 30 টাকার মতো হলে বোধহয় ভালো হতো। ঠিক আছে, বাট টেস্ট ভালো অ্যান্ড সব কটা খাবারের টেস্ট ভালো, প্রত্যেকটা খাবার খুব ফ্রেশ, আর ফিশ অ্যান্ড চিকেনগুলো সবই খুব ফ্রেশ। তো যথারীতি আমাদের খুব ভালো লেগেছে। অ্যান্ড তোমরা যদি এখানে টেস্ট করে থাকো খাবার, তাহলে অবশ্যই সেটা নিচে কমেন্টে লিখে জানিও, নিশ্চয়ই খেয়েছো। আর এটা কোথায় সেটা তো আমরা বলিনি, বাগবাজারে নীলাচল দোকানটার নাম, এবং এটা বাগবাজার ঠিক কোনখানটা আমি লিঙ্ক দিয়ে দেবো, ওটাই বেটার হবে। অ্যান্ড বাগবাজার যেটা মাল্টিপারপাস স্কুল, তার ঠিক একটু এগিয়ে একদম বলতে পারো, তো ওই এলাকাটাতেই। সো আমি লিঙ্ক পেলে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, নিচে ডিসক্রিপশানটা চেক করে নিও। সো আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটাকে কমেন্ট করে দিও, আর ভিডিওতে কমেন্ট করো। হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পাশে যে বেল বাটনটা আছে সেটা প্রেস করতে ভুলো না। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো করতে ভুলো না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক নিচে ডিসক্রিপশানে থাকবে অ্যান্ড এখানে আমি আইডিগুলো লিখে দেবো। সো এখনকার জন্য টাটা।